Assalamu alaikum wa rahmatullah. We are presenting Infinix Hot 30i smartphone. So এটি কম দামের মধ্যে একটি ভালো ফোন বলতে পারো। তো ফোনটি সুইচ অন করা হলো, দেখতেই পাচ্ছ Infinix Android. Let me show you outside of this phone. I hope buyer will be satisfied with this phone because really it's looking good. ফোনটির দাম ৮,৯৯৯ টাকা। এর ভিতরে ডিসকাউন্টও পেয়ে যাবে। র্যাম 8GB প্লাস 8GB, রোম 128GB, ব্যাটারি 5000 AMH, ব্যাক ক্যামেরা 50 মেগাপিক্সেল, ফ্রন্ট ক্যামেরা 5 মেগাপিক্সেল। কম দামের মধ্যে খুব সুন্দর একটি ফোন। যদি কম দামের ফোন খুঁজতে চাও নিঃসন্দেহে এটি ইউজ করতে পারো, ব্যবহার করতে পারো।